পাখিরা পিঁমড়েকে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিটা মারা গেলে পিঁমড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই তো কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটি দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা মনে রাখবে, 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকা চেক লেখার কাজে লাগে। ভালো মানুষের একটাই বদ অভ্যাস, সবাইকে যে নিজের মতো ভাবে। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয় ভিতর থেকে ভাঙতে ভাঙতে, সেও একদিন হ্যাঁ অনেক মজবুত হয়ে যায়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরনও বদলে যায়। পাথরে ধাক্কা না খেলে নদীর গতিপথ বদলায় না, তেমনি জীবনে ব্যর্থতা না এলে সফলতার মানে বোঝা যায় না।